হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আশা করছি আপনারাও যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম প্রতিদিনের মতো আজকেও নতুন একটি ব্লগ নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব মালাই কেক। আর সেই কেকটা তৈরি করবে আমার মীরা বুড়ি। আজকে মীরা হচ্ছে আমার রান্নাঘরের শেফ। আমরা মামি দুজনে মিলে আজকে মালাই কেক তৈরি করব, না মীরা? আজকে আমরা কেক তৈরি করব। এখন মীরা আর আমি দুজন মিলে কেক তৈরি করব, আর আপনাদের সাথে সেটা শেয়ার করব আমরা কিভাবে মালাই কেক তৈরি করি। তো আসুন আপনারাও আমাদের সাথে মালাই কেক তৈরি করতে আমার কি কি লাগতেছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করে ফেলি। প্রথমেই লাগতেছে আমার ডিম। এখানে আমি 4 পিস ডিম নিচ্ছি। 3টা এখনও বোঝা যাচ্ছে, আরেকটা কুসুমিরা অলরেডি চামিচ দিয়ে ওটা ভেঙে ফেলছে, এজন্য এই যে এখানে এটা। তো 4 পিস ডিম নিয়েছি। এখানে আছে ময়দা, বেকিং পাউডার, বেকিং সোডা না বেকিং পাউডার, আর আছে চিনি। আর এই বাটিতে এখন তৈরি করব। হ্যাঁ, মীরাও দেখাচ্ছে কি কি লাগতেছে। তো বসো, তুমি এখানে চুপ করে বসো। No, but wait, she gonna play for it. And the ready in the petal. In the bosom. Mommy though. তো এই যে মীরা তৈরি করা শুরু করে দিয়েছে, ডিম ফেটানো। আস্তে আস্তে করো। এবার একটু আম্মুকে দাও। আমি দেব না, মিরা কেন আমি কেন। তো মাঝে মীরার আম্মু এই যে হেল্প করে দিয়েছে মীরাকে ডিমটা ফেটানোতে। তো এখন মীরা আবার একটু ফেটিয়ে নিচ্ছে। আচ্ছা, ওকে, তুমি একটু রেস্ট করো। ওকে, এখন দিয়ে দিব চিনি। আমি এই যে 4 কাপের 1 কাপ হবে এখানে বাটিতে চিনিটা, এটা পরে দেবো। এখানে দাও, মীরা দিবে চিনি। দাও মীরা, দাও বাটি, দাও বাটির থেকে দাও, এখানে বাটি নিয়ে দাও। আস্তে আস্তে ঢালো এখানে। এখানে রাখো। আচ্ছা, তুমি একটু পরে নাড়ো, আমি একটু নাড়ে নিই। নাও, তুমি আবার একটু নাড়ো। হ্যাঁ, আস্তে আস্তে। আচ্ছা, যতক্ষণ পর্যন্ত চিনিটা না গলবে ততক্ষণ নেড়ে নিতে হবে, এভাবে ফেটিয়ে নিতে হবে। তো অলরেডি চিনি আমার গলে গেছে। এখন এই যে ফেটানোর মাধ্যমে একটু মীরা নেড়ে নিচ্ছে। এখন এটা দিয়ে দাও, এইখানে দাও, এইখানে দাও, দাও আস্তে আস্তে দাও। আচ্ছা, ঠিক আছে, এটা দাও। আমি এখানে ময়দা নিলাম 1 কাপ, দেখেছেন। আর এখানে 1 টেবিল চামচ পরিমাণ আমি বেকিং পাউডার নিয়েছি, বেকিং সোডা না বেকিং পাউডার। আচ্ছা আচ্ছা, আস্তে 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 নিচে পড়ে যাবে। নাও, এবার নাড়ো আস্তে আস্তে। বেকিং পাউডার আর ময়দা মীরা একসাথে ডিমের সাথে মিলিয়ে নিচ্ছে।
Ako mo? Yung koy. ডিম নিচে তুমি নাড়তে থাকো তাহলে আসবে Okay. Ese mo. তামুকে দাও এবার Mama, pai bina daw. Ami daw mina. বাটিটা ধরে রাখো তুমি তুমি নাড়বা তুমি আবার একটু নাড়বা না নাড়ো না আচ্ছা ঠিক আছে Milo na? Milo? ধর আম্মু মিশিয়ে নিই ভালোভাবে তারপর তুমি মিনান করবে তো আমার এই যে মিক্স করা হয়ে গেছে কোথাও কিন্তু কোনো লাঞ্চ নেই যে একদম সব মিক্স হয়ে গেছে এখন এটা উঠিয়ে নিচ্ছি এখন আমি দিয়ে দেব এখানে মিনান দিব আচ্ছা ঠিক আছে আচ্ছা দাও এখানে দাও এই চামিচে দাও অল্প আস্তে ঢালো হয়েছে হয়েছে এই যে হাফ চা চামিচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম না একটু নাড়ো আস্তে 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 পড়ে যাবো চকলেট এবার আমাকে একটু দাও থ্যাংক ইউ যারা না ভ্যানিলা এসেন্সের ফ্লেভারটা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন আমি দেব না তো কেন তো এই যে এরকম একটা বাটি নিয়ে নিয়েছি আমি এখন বাবা এরকম করে না আর এখন দিয়ে দেবো এখানে আমি হাতে ধরো তুমি ওই পাশে ধরো বাটি এই তো আচ্ছা ধরো তুমি আমার সাথে ধরো হ্যাঁ আস্তে হয়েছে তখন বলতে পারিনি সরি ওই যে মিরার কারণে ভুলে গেছিলাম বাটিতে কিন্তু আমি ঘি মাখিয়ে নিয়েছিলাম আপনারা চাইলে তেলও দিতে পারেন আর এখন একটা টুথপিক নিয়েছি এটা দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে দেব না তুমি একটু করবা আচ্ছা ঠিক আছে করো আস্তে হয়েছে করা হয়ে গেছে তো বাবা আজকের কেক কিন্তু আমি কোনো ইতে তৈরি করব না চুলার অন্য কোনো তাপে না আজকে কিন্তু পুরো কেকটা তৈরি হবে ভাপে পানির ভাপে তৈরি করব তো চলুন চলে আসলাম আমি একটা ভাতের বোল নিয়ে নিয়েছি এইখানে দিব পানি দিয়ে এই যে একটা স্ট্যান্ড নিয়েছি এখন আমি এইখানে এই সার্ভিং বোলটা দিয়ে দিব ভাপ দেওয়ার জন্য চুলোটা এখন অন করিনি একটু পরে করব দেওয়া হয়ে গেছে তো এখন সাইড দিয়ে দেব পানি
অতিরিক্ত পানি দিতে যাবেন না, যাতে আবার ভাপ উঠে আবার কেকের ভিতরে না চলে যায়। এই যে বাটির এরকম তলা পর্যন্ত, নিচ পর্যন্ত আসলেই হবে, যে এটার ভাপে কেকটা হয়ে যায়। কেকটা হতে জাস্ট 5 মিনিট লাগবে, বেশি সময় লাগবে না। আর কেকটা আমি এরকম একটা প্লেট দিয়ে ঢেকে দেব। এখন চুলাটা অন করে দিচ্ছি। তো এখন ক্যামেরাটা অফ রাখবো, 5 মিনিট হোক, তারপর আবার দেখাবো আপনাদেরকে। এই তো এখন ঢাকনাটা উঠিয়ে নেব, দেখব যে কতটুকু হলো। হ্যাঁ, হয়ে গেছে ভিতরে। তো এখন নামিয়ে নেব। তো কেক তো বানানো হয়ে গেল, এখন তো মালাইটা তৈরি করতে হবে, মালাই কেক যেহেতু। তো এখানে আমি 1 লিটার দুধকে জাল দিয়ে 1/2 লিটার করে নিয়েছি। আমি কিন্তু এখন 1/2 লিটার থেকেও আরও কমিয়ে নিলাম। এখন দিয়ে দেব এখানে এই যে 1 বাটি কনডেন্স মিল্ক। এখানে আর এক্সট্রা কোনো চিনি অ্যাড করব না, কারণ কনডেন্স মিল্কে অনেক মিষ্টি থাকে, বাট আবার কেকেও দেওয়া হয়েছে চিনি। আপনারা যদি বেশি মিষ্টি খেতে চান তাহলে অ্যাড করতে পারেন। কনডেন্স মিল্ক দেওয়ার পরে অনবরত নেড়ে নিতে হবে, যেন নিচে লেগে না যায়। তো মালাই তো অলমোস্ট হয়ে গেছে তৈরি। আমি এখন চলে যাব টেবিলে, চুলাটা অফ করে দিতেছি। এই যে কেকটা, এখন কেকটা আমি কেটে নেব। তো এখন আমি করব এখানে
এখানে মালাইটা দিয়ে দিলাম কেকের ভেতরে। মালাই দেওয়ার পরে একটু কেকগুলো একটু নেড়েচেড়ে দিতে হবে এরকম করে, যেন নিচেও মালাইয়ের রসা চলে যায়। এখন যে বাকি অংশটুকু ছিল মালাই, ওইগুলো দিয়ে দেব সব একটু একটু করে আস্তে আস্তে এভাবে। তো এই যে মালাই তো দেওয়া হয়ে গেছে, এখন আমি কাঠবাদাম। আমি দেব। কি বাবা, তুমি দিবা? আচ্ছা, আমার কাঠবাদাম আর পেস্তা বাদাম এখন সাজানোর জন্য উপর থেকে একটু দিয়ে দেব। এই যে মীরাও দিচ্ছে, দাও এখান দিয়ে দাও, হাসরাও। আপনারা চাইলে এখানে কিশমিশ যে যেভাবে সাজাতে চান ওইভাবেই দিতে পারবেন। আচ্ছা, নাইস এসছে। তো আপনারা তো দেখেছেন মীরার আম্মু কিভাবে কেকটা তৈরি করলো। তো আপনারা ওইভাবে তৈরি করুন। আপনাদেরকে আমি দেখাবো একটু উঠিয়ে যে মালাই চপটা আসলে ভিতরে কীরকম হয়েছে। যদিও ঠান্ডা হলে খেতে বেশি ভালো লাগে। তো আমি একটু মীরাকে দেব এজন্য এটা করলাম, আর আপনাদেরকেও দেখিয়ে দেব এজন্য। তো এটা একদম ঠান্ডা হলে খেতে ভালো লাগবে, মালাইটা ভিতরে ঢুকে যাবে কেকের। যে এখনো তো হয়নি। যে কেকের ভেতরে এখনো রসা যায়নি। তো মীরাকে এখন একটু দেবো, এই জন্য আমি উঠিয়ে নিলাম। তো আপনারা যখন বানাবেন তখন অবশ্যই এটা ঠান্ডা হবে, ভিতরে রসা ঢুকবে। মালাই দেওয়ারও 2 ঘন্টা পর এটা খাবেন, তাহলেই ভিতরে রসা ঢুকে যাবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।